তোমাকে আজকে একটা জিনিস দেখাবো, দেখবে? আচ্ছা, কি? আচ্ছা, তোমার সাথে কে? আবার কে? দীপ। ওকেই তো ঘুম থেকে তুলে নিয়ে এলাম আজকে আষাঢ়ের কালো মেঘ দেখবো বলে, তোমাকে দেখাবো বলে। বেচারা। দেখো কি সুন্দর সব মেঘ। কত সুন্দর মেঘ, কতদিন দেখি না এমন মেঘ। খুব সুন্দর তোমাদের ওখানকার মেঘ। জানো, এমন মেঘ আমি অনেক দিন দেখি না। আমার মনে হয় ওরা অভিমান করেছে। তোমার ওই গানের লাইনগুলোর মতো, অভিমানী কোন কাজলের চেনা চোখ, আর বাতাসে যদি উড়ে যায় এই শোক। দেখো চারিদিকে কি কালো হয়ে যাচ্ছে। এই তো খানিক আগেই কত আলো ছিল, দেখো এখন কেমন আধার নেমে গেল। ঘুটঘুটে অন্ধকারে ছেয়ে যাচ্ছে পুরো শহর।